ছোটোবেলায় আমাদের অনেকেরই খুব পছন্দের একটা খাবার ছিল সোনপাপড়ি। এটা হচ্ছে সেটা। আচ্ছা, এটা ভিতরে এটা তো আছে না, কসমস বা হচ্ছে ঠিকঠাক তো আছে নাকি? আচ্ছা, এটা কত করে? এটা 160 টাকা, 100 গ্রাম 60 টাকা। 100 গ্রাম 60 টাকা। এর মধ্যে কিসমিসও তো দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কোথা থেকে সংগ্রহ করেন? 11 নম্বর, মিরপুর 11 মিরপুর 11 থেকে সংগ্রহ করেন। সেল কেমন হয়? ভালো ভালো। আগারগাঁওতেই সবসময় সেল করেন? এখানে সব জায়গায় থাকি আমি। ও আচ্ছা আচ্ছা, সেল ভালো হয় না? জি। ওকে।